হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি ভালোই আছেন। আজকে সকাল থেকে অনেক গরম পড়তেছিল, হঠাৎ করে বৃষ্টি। কি যে ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। বৃষ্টি এখন বৃষ্টি নামছে, কিন্তু ওয়েদারটা দেখানোর জন্য ব্লগটা শুট করতেছি। ওয়েদারটা জোস বলে বোঝানো যাবে না। দেখুন গাছের হাসি। এটা হচ্ছে আমার ছোট্ট ক্লব পেয়ারা গাছ, পেয়ারা ধরছে। এইগুলা বেগুন গাছ, এগুলো সব বেগুন গাছ, এবং এদিকে পেঁপে গাছগুলো। এবং এটা আম গাছ, অনেক বড়। আকাশটা দেখেন কি সুন্দর আকাশ, এবং পাখি দেখেন, পাখির জুটিটা। ওরাও মজা করতেছে বৃষ্টিতে। আজকের জন্য এতটুকুই। লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, বাই।